প্রিয় বন্ধুরা, এলিমেন্টারি ইংলিশে স্বাগতম। বন্ধুরা, টেস্ট 1 পরে আজকে আবারও হাজির হয়েছি টেস্ট 2 নিয়ে। আজকে আমরা সরাসরি টেস্টে চলে যাব। টেস্ট 1-এ মনোপথংস এবং ডিপথংসের উপর টেস্ট করা হয়েছিল। আজকে কনসোনেন্ট সাউন্ডসের উপর টেস্ট নেওয়া হবে। তো আর দেরি নয়, চলো আমরা টেস্টে চলে যাই। বলো, এটি কি? ইয়েস, বা যেটাকে আমরা এরকম বলি, থ বলি, তাই না? ধন্যবাদ। এরপর ইয়েস, ইয়েস, যেটাকে আমরা খ বা ক বলে থাকি, তাই না? ধন্যবাদ। এরপরে দেখো নেক্সট, ইয়েস, রাইট। নেক্সট দেখো, ইয়েস, ইয়েস, এটি হচ্ছে অথবা ম, রাইট। এরপর দেখো, এটি মনে হয় ভুলে গেছো, একটু স্মরণ করো। ইয়েস, এটি হচ্ছে মানে বাংলা যেটা অনুস্বার, যেমন সিং রিং সেই সময় যেমন লাগবে, ইয়েস। এরপরে দেখি, ইয়েস, এটি তোমরা এর সাথে পরিচিত, অথবা প, তাই না? এটা প বা ফ বলবো আমরা, তাহলে এটাকে আমরা বলবো ফ, ইয়েস, দুই ঠোঁট একখানে করে। এরপর দেখি, এটি কোনো লেটারের সাথে কি নাই, মিল নেই। অবশ্যই তোমরা জানো এটি, বলো। ইয়েস, মানে শক্ত করে, রাইট। এরপর দেখি, এটি তো একেবারেই সহজ, বাহ, ইয়েস। এরপর কি? হ্যাঁ, এটি কি যেই? না না, এটি তো লেটার নয়, এটা সাউন্ড। এই জন্য এই সাউন্ড হবে কি? ইয়া, রাইট। এটি দেখো, একটু মাথা খাটাও, ইয়েস, জ, শক্ত করে, জ। এরপর এটি পারার কথা, বলো। ইয়েস, এটি হচ্ছে দ। এরপর এটি পারার কথা, এটি সহজ, অথবা ন, ইয়েস। এরপর এটিও সহজ, তোমরা জানো, অথবা র, র, ইয়েস। এরপর এটি একটু সাউন্ড, একটু বাতাস পাস করবে, যেমন এরপর জটিল মনে হচ্ছে, মোটেও নয়, আর হলো দুটা মিলে চ, চ বা চ, যেটা চ আমরা বলি। এরপর এটি সবাই জানো, মানে যেটাকে আমরা হ বলি, ইয়েস। এরপর একটু ক্রিটিক্যাল সাউন্ড,
এরপর এটি একেবারেই সহজ। হ্যাঁ হ্যাঁ, রাইট, ডা। এরপর দেখি, দেখো একটু বমি করার মতো, উও, ইয়েস, উও। এটি একটু শীষ দাও, রাইট। এরপর দেখো এখানেও বাতাস পাস করবে, রাইট। এরপর এটি সবার জানার কথা, গা, গা। এরপর ইয়েস, বা ট, ইয়েস। এরপর দেখো লাস্ট ওয়ান, এটি একেবারে সহজ, ল অথবা ল। তো বন্ধুরা, এখন তোমরা প্রত্যেকটি ফোনেম দেখে দেখে সাউন্ড প্রডিউস করো। এটি একেবারেই সহজ, আমার বিশ্বাস তোমরা সবগুলোই পেরেছো, হয়তোবা দুই একটা আটকে যেতে পারে, কোনো বিষয় না। বারবার চর্চা করলে এগুলো একেবারেই সহজ হয়ে যাবে। আজ এ পর্যন্তই, টেস্ট 3-তে আবারও দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।